দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি এম আজম চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সিলিং ফ্যানের কয়েল কিভাবে খুব তাড়াতাড়ি হাতে বার্নিং করতে পারবেন, সেই পদ্ধতিটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম সিলিং ফ্যানের কয়েল বার্নিং করা, তো ওই ভিডিওতে আমি খুব ভালোভাবে আসলে আপনাদের বোঝাতে পারিনি বা হয়তো দেখাতে পারিনি। তার কারণে অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই সিলিং ফ্যানটা আমরা বার্নিং করতে পারছি, কিন্তু সিলিং ফ্যানের বার্নিং করতে খুব সময় লাগছে। ভাই আপনি এমন একটা নিয়ম বা উপায় দেখিয়ে দেন যেভাবে আমরা হাতে বার্নিং করতে পারবো এবং খুব অল্প সময়ের মধ্যে। এখন একটা সিলিং ফ্যান বার্নিং করতে গেলে নিজের হাতে যদি বার্নিং করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা সময় লেগে যাচ্ছে। ঠিক আছে, সেটা যেন আপনারা 2-3 ঘন্টার মধ্যে, মানে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনি যেন সেই সিলিং ফ্যানটা বার্নিং করতে পারেন। তো সেই বিষয় সম্পর্কে এবং সেই বিষয়ে আপনাদের ফুল একটা পদ্ধতি দেখিয়ে দিব। সেই পদ্ধতিতে যদি আপনি ফ্যান বার্নিং করেন, তাহলে আপনার খুব অল্প সময়ে ফ্যানটা কয়েল বার্নিং করতে পারবেন নিজের হাতে। ঠিক আছে, তো এখন আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই যে আমাদের কি কি জিনিস প্রয়োজন আছে বা কি কি জিনিস আনুষঙ্গিক লাগবে একটা কয়েল বার্নিং করার জন্য। এটা হচ্ছে আমাদের কয়েলের মানে সিলিং ফ্যানের রুটার। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো কয়েল নেই, মানে যে কয়েলটি পোড়া ছিল সেই কয়েলটি কিন্তু আমরা কেটে ফেলে দিয়েছি। দেওয়ার পরে এটা হচ্ছে আমাদের রুটার, আর এটা হচ্ছে একদম ফাঁকা রুটার। আর এটা হচ্ছে আমাদের তামার তার, যেটা হচ্ছে আমাদের 34 নাম্বার তামার তার আমরা নিব। সেই 34 নাম্বার তারটা হলে খুব ভালো হয়, একটা সিলিং ফ্যান বার্নিং করতে খুবই ভালো হয়। এতে কি হয়, এই তামার তারটা ছিঁড়ে যায় না বা আপনার কয়েলের যে ব্যালেন্সটা, ফ্যানের যে ব্যালেন্সটা সেটা অ্যাকুরেট আসে। ঠিক আছে, তো এখন আমরা এরপরে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে অবশ্যই পেপার ইউজ করতে হয়, হিট প্রুফ পেপার ইউজ করতে হয়। ঠিক আছে, তো এখন এই পেপারটি দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের সিলিং ফ্যান বার্নিং করতে খুবই ভালো একটা পেপার। আর এই পেপারটি আপনারা কিভাবে কাটবেন, ঠিক আছে, এই বিষয়টা আপনাদের দেখিয়ে দিই। তো এখানে এটা হচ্ছে লম্বা একটা পেপার, এর চেয়েও বেশি লম্বা পেপার পাওয়া যায়। তো আপনারা চাইলে 20 থেকে 30 টাকার মধ্যে পেপার কিনে নিতে পারবেন। এখন এখানে হচ্ছে আমরা একটা পেপার কিন্তু কেটে নিয়েছি অলরেডি, এটা আমরা এই রুটারে সেটিং করব তার জন্য। তো আপনারা কিভাবে কাটবেন সেই বিষয়টা আপনাদের দেখিয়ে দিই। এইটা আমরা পেপার নিয়ে নিলাম, এবং যে কোনো ফ্যানের রুটার যখন আপনারা কয়েল কেটে নেবেন তখন এখানে একটা মাপ করে নেবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যখন মাপটা করবেন তখন এখান থেকে একটু বাড়তি রাখবেন, মানে এই রুটার থেকে এই সাইডে একটু বাড়তি রাখবেন পেপারটা, এবং এই সাইডে একটু বাড়তি রাখবেন, বাট দুই সাইডে অল্প একটু করে বাড়তি রেখে পেপারের সেই মাপটা নিয়ে এখান থেকে সেই মাপটা এভাবে বসিয়ে পেপারের মাপটা নিয়ে নেবেন। তারপরে আপনারা যেটা করবেন, একটা স্কেল দিয়ে, ঠিক আছে, যে মাপটা হবে আপনার সেই মাপ অনুসারে একটা পেন্সিল দিয়ে আপনারা এখানে কালি করে নেবেন। তারপরে আপনারা কালি করার পরে এভাবে পেপারগুলোকে সেম এভাবে কেটে নেবেন। ঠিক আছে, তো আমি এখানে একটা পেপার কেটে নিয়েছি, সেহেতু আমি আপনাদের আর কেটে দেখাচ্ছি না, আপনি পেপারটাকে বাট কেটে নেবেন। তো আমাদের পেপারের বিষয়টা শেষ হয়ে গেল। এখন আমরা চলে আসব আমাদের রুটারে কয়েল যখন বার্নিং করবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে এই যে ছিদ্রটা আছে, যে ছিদ্র দিয়ে আমাদের এই কয়েল যেটা আমরা বার্নিং করব সেই কয়েলের যে লিক কালেকশন লাইনটা 4টা লাইন আসবে, বা 3টা লাইন যদি আপনি করেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু বিশেষ করে 4টা লাইন করলে সবচেয়ে ভালো হয়। তো 4টা লাইন এখান থেকে বের করে নিতে হবে। ঠিক আছে, তো এই বের করার জন্য যে একটা ছিদ্র আছে, এই ছিদ্র বরাবর আপনারা কয়েলগুলো শুরু করবেন, বান্ডিং শুরু করবেন, তাহলে এখান থেকে আপনার কালেকশন লাইনটা করতে খুব সুবিধা হবে। আসলে এই ব্যাপারটা, তো আমার এখানে হচ্ছে ছিদ্র রুটারে, তো ছিদ্র অনুযায়ী আমি এখানে নিব, এবং এখানে আমরা নাট ক্যাপাসিটি করে এখানে কিন্তু আমরা এই রুটারটাকে আটকিয়ে নেব। ঠিক আছে, আর যদি আপনার কোনো নাট ক্যাপাসিটির কোনো জিনিস না থাকে জাম্প করার জন্য, তাহলে আপনি এখানে পা দিয়ে ধরে নিতে পারেন। তো তারপরে আমি এখানে যেহেতু আমার নেই, সেহেতু আমি এখানে পা দিয়ে ধরে রাখলাম। এরপরে এই পেপারটি আমরা এভাবে নিব, এবং এই পেপারটির একটা জিনিস খেয়াল করবেন, এক সাইড খুব স্লিম থাকে আর এক সাইড
একটু খসখসে থাকে। তো আপনারা যে সাইডটা স্লিম এই সাইডটা ধরে নেবেন, দেখে নেবেন। তারপরে তাতে হয় কি কয়েলটা বসাতে খুব দ্রুত বসানো যায়। তো এই যে রুটারের প্রথম ব্যাপারটা হচ্ছে ভিতরের গুলো আমাদের বার্নিং করতে হবে, ঠিক আছে। পরে আমরা বাহিরের খোপগুলো বার্নিং করে নেব, ঠিক আছে। তো ভিতরের খোপ বার্নিং করব। আর এখানে এই যে ছিদ্রটা এটা দেখে নিয়েছি এই সাইড থেকে। তো আমরা এখানে পেপার আগে ঢুকিয়ে নিব। দেখুন পেপারটা এভাবে ভাঁজ করে নেবেন প্রথম, তারপরে এই ভিতরের ছিদ্রতে পেপারটা এভাবে ঢুকিয়ে নিলেন। তারপরে আপনারা পরের ছিদ্রতে ঢুকাতে হবে, তো সেজন্য ঢুকিয়ে নিলাম। এরপরে আমরা তারপরেরটাতে ঢুকিয়ে নিব। এরপরে আমরা পরেরটাতে ঢুকিয়ে নিব। এভাবে জাস্ট কয়েকটা ঢুকিয়ে নেবেন। এখানে আমরা ঢুকিয়ে নিয়েছি 1 2 3 4 5 6টা। এই 6টা আমরা প্রথমত ঢুকিয়ে নিব, তারপরে আমরা আবার পেপার দিয়ে পরেরগুলো ঢুকিয়ে নিব। এখন আমরা ঢুকিয়ে নিব না, তার কারণ হচ্ছে যখন আমরা সবগুলো ঢুকিয়ে নিব তখন এইগুলো ভাঁজ হয়ে যাবে, আর এইগুলো ভাঁজ হয়ে গেলে পরে আবার কয়েল ঢুকাতে সমস্যা হয়। তার কারণে আমরা অল্প একটু ঢুকিয়ে নিলাম। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করুন দর্শক বন্ধুরা, যে এখানে দেখুন পেপারের কিছু অংশ করে কিন্তু বের হয়ে আছে এই সাইডটাতে। আচ্ছা, এই সাইডে আমরা দেখি, দেখুন এই সাইডেও কিছু অংশ আছে পেপারের কিন্তু বের হয়ে। তো সেম এভাবে আপনারা করে নেবেন। যেহেতু পেপার এই সাইডে কিন্তু একটু বাড়তি থাকতে হবে, এই সাইডেও বাড়তি থাকতে হবে, না হলে আপনার যে তামার কয়েলটা তারটা আপনারা বার্নিং করবেন, এই তামার তারটা এই বডিতে ঠেকে ফ্যানের বডি হয়ে যাবে। ফ্যানের বডি হয়ে গেলে কিন্তু আপনি ফ্যান ঘোরাতে পারবেন না, বাট ঘুরলেও সেই ফ্যানটা টিকসই করবে না এবং আপনার শর্ট হয়ে যাওয়ার একটা রিস্ক থেকে যাবে, ঠিক আছে। তো চলুন আমরা কয়েলটা এখন সিস্টেম করে নিই, মানে কিভাবে সেটিং করলে আমরা দ্রুত করতে পারবো সেই বিষয়টাই এখন দেখাবো, গুরুত্বপূর্ণ বিষয়টা এখন। তো এটা হচ্ছে তামার তারের মাথা। তো এই মাথায় আমরা এই রুটারের এই জায়গায় একটা গিটটা দিয়ে নেব প্রথমত, ঠিক আছে, যেহেতু আমরা এখানে কালেকশন লাইনটা দিব। তো এখানে গিটটা একটা দিয়ে নিলাম। এখানে এখন এই ফেসটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই ফেসটি আমরা, এই যে এটা আমার ডান হাত আর এটা হচ্ছে বাঁ হাত, তো বাঁ হাত দিয়ে আমরা তারটি ধরবো এভাবে, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা ডান হাত দিয়ে এইভাবে এনে এই যে ফাঁকটায়, এই ফাঁকে আমরা, আচ্ছা এই ফাঁকে দিলাম আমরা, এই ফাঁকে এইভাবে বসিয়ে দিব। 1 2 3 4 5, দেখুন 6। দেখুন আমি এখান থেকে 6টা দিয়ে নিলাম। এখন দেখুন এখানে বাঁ হাতে ধরছি, ডান হাতে একটা প্যাচ দিলাম এবং বাঁ হাতটা ঠিক এই যে তারের এইখানে বুড়ো আঙ্গুল যেটা বৃদ্ধ আঙ্গুল, এই আঙ্গুলটা দিয়ে এখানে আমরা দিব, বাট এখানে এই যে ডান হাতটা এই পাশে নিয়ে আসবো। দেখুন দেখতে পাচ্ছেন। তো এইভাবে নিয়ে আসার পরে আমরা বাঁ হাতটা ছেড়ে দিব বা ডান হাতটাও ছেড়ে দিব, তাহলে আমাদের এখানে 8 প্যাচ হয়ে গেল, ঠিক আছে। 7 প্যাচ মানে 6 প্যাচ, এখানে 7 প্যাচ। আচ্ছা, এই 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি কিন্তু 24টা দিয়ে নিয়েছি। 25 26 27 28 29 30 31 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আমরা কিন্তু এখানে অলরেডি এই আপনাদের দেখিয়ে দিলাম যে 50টা প্যাচ কিন্তু আমরা এখানে দিয়ে নিয়েছি। হয়তো আপনি বলবেন যে এখানে কত প্যাচ দিতে হবে ভাইয়া। হ্যাঁ, এখানে প্যাচের ব্যাপারটা হচ্ছে যখন আপনারা কয়েলটা এখানে কাটবেন, পুরাতন কয়েলটা যখন কাটবেন, তখন একটা কোপের কয়েলটা গুনে নেবেন যে আসলে কত প্যাচ আছে এই রুটারের জন্য বা ফ্যানের জন্য, কত প্যাচ প্রয়োজন সেই জিনিসটা গুনে নেবেন। গুনে নেওয়ার পরে আপনারা এখানে সেই প্যাচটা দিয়ে দিবেন। বাট এখানে আমার
বিশেষ করে 350 প্যাচ দিতে হবে এই ফ্যানটাতে। তো এখানে আমি 50টা অলরেডি দিয়ে নিয়েছি, এখন আমি 300টা প্যাচ দিলে আমাদের এই কাজটা, এই খোপের কাজটা শেষ। ঠিক আছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে এখন যেহেতু আমরা এই প্যাচটা দেখুন এইভাবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আরও একবার। দেখুন বাঁ হাতে আমি এই তারটি ধরছি, এখানে ডান হাত দিলাম এবং বাঁ হাতের বৃদ্ধা আঙ্গুল এইভাবে নিয়ে ডান হাতটা এই পাশে নিয়ে আসলাম এবং বাঁ হাতটা ছেড়ে দিলাম বৃদ্ধা আঙ্গুল এবং ডান হাতটা এই পাশ থেকে ছেড়ে দিলাম। আমাদের প্যাচটা কিন্তু বসে গেল। ঠিক আছে, এটা হচ্ছে সিধা একটা প্যাচ, মানে এই প্যাচটা আমরা দিলাম। এখন সিলিং ফ্যান বার্নিং করতে আরও একটা বিষয় হচ্ছে, এখন কিন্তু যদি আমরা এই প্যাচে তারটি এখন এইভাবে দেই, তাহলে এখন আমরা পরের প্যাচটি, পরের খোপে কিভাবে প্যাচ করব। মনে করেন এখানে আমরা 52 প্যাচ কিন্তু দিয়ে নিয়েছি, এখন এখানে মনে করবেন আপনি ধরে নিন যে এখানে 350 প্যাচ দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, তো 350 প্যাচ দেওয়া হয়ে গেলে এখন পরের খোপে আপনার যেতে হবে। তো পরের খোপে যখন যাবেন তখন কিভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরের খোপে যখন যাবেন তখন উল্টো দিকে তো আপনাকে দিতে হবে, যে দেখুন উল্টো দিকে। ঠিক আছে, কিভাবে দেখুন, বাঁ হাতে ধরলেন, হ্যাঁ, তারপরে আপনাকে এইভাবে ডান হাতটা এইভাবে দিয়ে বা বৃদ্ধা আঙ্গুল আবারও এইভাবে নিলেন, বাট এইভাবে এইদিকে ডান হাতটা দিয়ে দিলেন, এই পেঁয়াজটা উঠে গেল। ঠিক আছে, দেখুন 1, এই 2, 3, 4, 5, আমি দ্রুত করে দেখাচ্ছি একটু, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, সরি, আর আমি আপনাকে আর পেঁয়াজ দিতে চাচ্ছি না। সেটা হচ্ছে যে যদি আমরা এখানে যতই পেঁয়াজ দিই সেটা আমাদের খুলতে হবে, কেননা আমাদের এখানে 350 পেঁয়াজ এখনো পূর্ণ হয়নি। তো আমি 15 পেঁয়াজ আপনাদের দিয়ে দেখালাম যেটা উল্টা দিকে কিভাবে দেওয়া যায়। আমি আরও একবার উল্টা দিকের ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয়। তো বাঁ হাত দিয়ে এভাবে ধরলেন তারটি, ডান হাত দিয়ে এভাবে নিলেন, এরপরে বাঁ হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে তারের এই যেই জায়গায় চাপ দিলেন, বাট ডান হাতটা এই পাশে নিয়ে আসলেন, বাট এখানে ঢুকিয়ে দিলেন, দেখুন মাপের এই ঢুকিয়ে দিলেন, বাস এখানে হয়ে গেল 16। তো এখানে আমাদের 350 পেঁয়াজ দিতে হবে। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য মূলত এই কাজটি করলাম। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এই যে কয়েল থেকে এই যে ববিনটা, এই ববিন থেকে যে আমরা তারটা নিয়েছি, মানে তারটা টানতেছি, তো এখানে আপনারা করবেন কি, এখানে রেখে এভাবে রেখে আপনারা পেঁয়াজ দিতে যাবেন না। এভাবে যখন এভাবে পেঁয়াজ দিতে যাবেন তখন কিন্তু এটা বারবার যে এরকমভাবে টান পড়বে। ঠিক আছে, তো এখানে টান পড়ার জন্য মানে যাতে আপনাদের খুব সহজে এটা তাড়াতাড়ি তারটা ছেড়ে দেয়, তো তার জন্য আপনারা এরকম একটি নিতে পারেন এবং লোহার শ্যাফট বা ডান্ডি থাকে না টেবিল ফ্যানের, সেটা নিয়ে আপনারা এখানে জাস্ট ঢুকিয়ে দিবেন। এরপরে একটা রশি দিয়ে এই পাশটায় একটা গিটটা দিয়ে নেবেন, নেওয়ার পরে সেম এভাবে ঢুলিয়ে দিবেন। ঠিক আছে, ঢুলিয়ে দেওয়ার পরে দেখুন এই তারটিকে যতই টানবেন মানে পেঁচাবেন কয়েলে, ততই এটা কিন্তু ছেড়ে দিবে, খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে। তো তাহলে আপনারা খুব সহজে এবং খুব দ্রুত এই যে পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিলাম দর্শক বন্ধুরা, এই পদ্ধতিতে যদি আপনারা ফ্যান বার্নিং করেন তাহলে আপনারা খুব দ্রুত একটা সিলিং ফ্যান বার্নিং করতে পারবেন। সেটা হাইস্ট আপনাদের 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনারা একটা পুরা সিলিং ফ্যান বার্নিং করে নিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সিলিং ফ্যানের কিভাবে বার্নিং করতে হয় এবং কোন সহজ পদ্ধতিতে বার্নিং করবেন খুব তাড়াতাড়ি সেই বিষয়টা আপনাদের দেখিয়ে দিলাম। তো যদি আমার এই কথাগুলো আপনাদের উপকারে আসে বা ভালো লাগে এবং যদি আপনারা খুব তাড়াতাড়ি ফ্যান বার্নিং করে নিতে পারেন আমার এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এবং বাট এই ভিডিওতে অবশ্যই আপনার একটা লাইক কিন্তু আমি চাই, আর আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোনো কিছু আমার ভিডিওর মাধ্যমে শিখতে পারছেন কি না। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।